ফরিদপুরে ট্রাক চাপায় মোটরসাইকেল আরোহী 2 তরুণ নিহত হয়েছে। শুক্রবার বিকাল 4:30টার দিকে শহরের গোয়ালচামত শ্রীঅঙ্গনের সামনের ব্রিজের ওপর এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার পর ট্রাকের চালক ও হেলপার ট্রাক ফেলে পালিয়ে যায়। খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। নিহতদের মধ্যে একজনের নাম ইনজামুল, তার বয়স 20 বছর। তার বাড়ি মাচর ইউনিয়নের বৈঠাখালী গ্রামে। অন্যজনের পরিচয় এখন জানা যায়নি। নিহত ইনজামুল একটি আলফা ইন্স্যুরেন্স কোম্পানিতে পিএন পদে চাকরি করেন বলে জানান তার সহকর্মী ইকবাল শরফি। নিহত 2 যুবক একটি মোটরসাইকেলে করে শহর থেকে বাড়ি ফিরেছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানান ট্রাক ও মোটরসাইকেল দুটোই দ্রুত গতিতে শহর থেকে একই দিকে যাচ্ছিল। শ্রীঅঙ্গন ব্রিজের ওপর মোটরসাইকেলটি একটি রিকশাকে পাশ কাটিয়ে ট্রাককে ওভারটেক করতে গেলে ট্রাকের সঙ্গে বেঁধে ট্রাকের নিচে চলে যায়। এ সময় ট্রাক তাদের দুজনকেই পিষে নিয়ে যায়। দুজনই ঘটনাস্থলে মারা যায়। নিহতের পিতা এলাহি শেখ বলেন, ইনজামুল কয়েকদিন ধরেই মোটরসাইকেল কিনে দিতে বায়না করছিল। আজ ওর ছুটির দিনে দুপুরে বাড়ি থেকে বের হয় বন্ধুদের সঙ্গে ঘুরতে। এই মোটরসাইকেলই ইনজামুলের জীবন শেষ করে দিল। নিহতদের মৃতদেহ উদ্ধার করে ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে মনে হচ্ছে ওভারটেক করতে গিয়েই এ দুর্ঘটনা ঘটেছে। ফরিদপুরের ট্রাফিক পুলিশের ইন্সপেক্টর তুহিন লস্কর ট্রাকের সঙ্গে মোটরসাইকেলের সংঘর্ষে 2 যুবকের নিহতের সত্যতা নিশ্চিত করে জানান, পুলিশ নিহতদের বিস্তারিত নাম পরিচয় জানার চেষ্টা করছে। একই সঙ্গে ট্রাক চালকের সন্ধান ও আইনি পদক্ষেপ গ্রহণে কাজ চলছে। এক্সপোজ টিভি প্রেস।